হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার অস্ট্রিয়া ট্রাভেল ব্লগ। আজকে আমি শেয়ার করে নেব আমাদের অস্ট্রিয়া ট্রিপের ডে 3 এর গল্প। সকালে আমরা খুব ভোরে সালজবুর্গ থেকে ট্রেন ধরলাম। প্রায় 2 ঘন্টার সুন্দর ট্রেন জার্নির পর আমরা পৌঁছে গেলাম ইন্সবুক সিটিতে। তখন ইন্সবুকে বেশ ভালোই স্নোফল হচ্ছিল আর পুরো শহরটা বরফে ঢাকা ছিল। সেই স্নোই ওয়েদারের মধ্যে ইন্সবুকের চার্মিং সিটি ভাইব অনুভব করাই সত্যি অসাধারণ লাগছিল। আমরা হোটেল বুক করেছিলাম মোটেল ওয়ার্ন ইন্সবুক, যা একদম ইন্সবুক হফট বানহফ স্টেশনের একদম কাছেই। হোটেলে পৌঁছে লাগেজ রেখে আমরা আর সময় নষ্ট না করেই বেরিয়ে পড়লাম শহর এক্সপ্লোর করতে। আমরা প্রথমেই কিনে নিয়েছিলাম ইন্সবুক 48 আওয়ার্স পাস। এই পাসের সবচেয়ে বড় সুবিধা হলো শহরের প্রায় সবকটাই পাবলিক ট্রান্সপোর্ট ফ্রি আর অনেক অ্যাট্রাকশন সাইট সিইংও এর মধ্যে ইনক্লুডেড। তাই খুব সহজেই আমরা এই পুরো শহরটাকে ঘুরতে পেরেছি। এখন ইন্সবুর্গে পৌঁছে এসেছি। সালজবুর্গ থেকে মাত্র 2 ঘন্টা মতো টাইম লেগেছে। এখন আমরা চলে যাব হফবুর্গ ইম্পেরিয়াল প্যালেসে। তো এখনও খোলেনি, সেটা সকাল 9টা থেকে ওপেনিং টাইম। তো তার জন্য সামনেই একটা পার্কে আমরা ঘুরতে এসেছি। এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, ইন্সবুক হলো অস্ট্রিয়ান আল্পসের মাঝে অবস্থিত টাইডাল রিজিয়নের ক্যাপিটাল। শহরটা প্রায় 800 বছরেরও বেশি পুরনো এবং চারিদিকে বিশাল আল্পস মাউন্টেন রেঞ্জ দিয়ে ঘেরা। উইন্টার স্পোর্টসের জন্য ইন্সবুক খুবই বিখ্যাত, আর এখানে 1964 এবং 1976 সালে উইন্টার অলিম্পিক্স অনুষ্ঠিত হয়েছিল। তাই এই শহরকে অনেকেই অ্যালপাইন স্পোর্টস ক্যাপিটালও বলে। আমাদের দিনের শুরু হলো হফবুর্গ ইম্পেরিয়াল প্যালেস মিউজিয়াম দিয়ে। এই প্যালেস আসলে হাবসবুর্গ ডাইনেস্টির অন্যতম গুরুত্বপূর্ণ রয়্যাল রেসিডেন্স ছিল। 15 শতকে ম্যাক্সিমিলিয়ান ওয়ান এই প্যালেস ব্যবহার করতেন। পরে মারিয়া থেরেজা এটাকে 1800 শতকে ব্যারক স্টাইলে রিনোভেট করান। ভিতরে রয়্যাল অ্যাপার্টমেন্টস, গ্র্যান্ড হলস আর হিস্টোরিক্যাল আর্টিফ্যাক্টস রয়েছে, যেটা অস্ট্রিয়ান হিল স্ট্রিট একটা বড় অংশকে তুলে ধরেছে। বাট দুঃখের বিষয় হলো মিউজিয়ামের ভেতরে ফটো আর ভিডিও তোলা নিষিদ্ধ। তাই আমরা ব্লগের জন্য কিছু রেকর্ড করতে পারিনি। কিন্তু সত্যি বলছি, অস্ট্রিয়ার হিস্ট্রি, কালচার আর আর্কিটেকচার বোঝার জন্য এই মিউজিয়ামটা ভিজিট করা একদম ওর্থ ইট।
এরপর আমরা পুরো টাউনটা এক্সপ্লোর করা শুরু করলাম হাঁটতে হাঁটতে। ইন্সবুকের ন্যারো অ্যালিজ, ওল্ড ইউরোপিয়ান বিল্ডিংস আর কালারফুল হাউসেস একদম ফ্যাসিনেটিং। মনে হচ্ছিল যেন একটা লিভিং হিস্ট্রি মিউজিয়ামের মধ্যে দিয়ে হাঁটছি। তারপর আমরা দেখলাম ইন্সবুকের সবচেয়ে ফেমাস ল্যান্ডমার্ক গোল্ডেন রুফ। এই গোল্ডেন রুফে 1500 শতকে তৈরি হয়েছিল, যা ব্যালকনিতে প্রায় 2600টি গোল্ড প্লেটেড কপার টাইলস ব্যবহার করা হয়েছে। এরপর আমরা চলে গেলাম শহরের আইকনিক টাওয়ার ইন্সবুক সিটি টাওয়ারে। ওপরে উঠতে বেশ কষ্ট হয়েছিল, কারণ অনেক সিঁড়ি ক্লাইম্ব করতে হয়, কিন্তু টপে পৌঁছানোর পর সেই কষ্ট এক মুহূর্তেই ভুলে গেলাম। উপর থেকে পুরো শহরের 360 ডিগ্রি প্যানোরামিক ভিউ দেখা যাচ্ছিল। স্নো কভার্ড রুফস, কালারফুল বিল্ডিং আর চারপাশে আল্পস মাউন্টেন। ইন্সবুক শহরের সবচেয়ে সুন্দর জিনিসগুলোর একটি হলো এখানকার বিল্ডিংসের ইউনিক প্যাটার্নস আর কালারফুল ফাসাদস, যেগুলো ওয়াকিং স্ট্রিটকে একদম ম্যাজিক্যাল করে তুলছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ইন ব্রিজে। এখান থেকে ভিউটা সত্যি আনরিয়েল লাগছিল। নীলচে ইন রিভার, তার পাশে কালারফুল বিল্ডিংস আর পিছনে স্নো ক্যাপড মাউন্টেন্স। এমন দৃশ্য যেন পোস্টকার্ডের থেকেও বেশি সুন্দর। আমরা এখানে অনেক ফটোজ আর অনেক ভিডিওস তুলেছি।
চারপাশে স্নো কভার্ড মাউন্টেন্স, কালারফুল বিল্ডিংস আর হিস্টোরিক্যাল স্ট্রিটস, সব মিলিয়ে আমার কাছে ইন্সব্রুক ছিল ফেরিটেল সিটি। পুরো শহরটা ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই টাইম কেটে গেছিল আমাদের। তারপর লাঞ্চ করে আমরা চলে গেলাম হোটেলে। সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম শহরের অন্য একটি প্রান্ত ঘুরে দেখতে। এরপর আমরা চলে গেলাম মার্কপ্লাটস ইন্সব্রুকে, অর্থাৎ মার্কেট স্কোয়ারে। জায়গাটা খুবই চার্মিং, চারিদিকে শপিং স্ট্রিটস, ক্যাফেজ আর সুন্দর আর্কিটেকচারাল বিল্ডিংস। মাঝখানে এই মনুমেন্টটি পুরো স্কোয়ারটাকে আরও ভাইব্রেন্ট করে তুলেছিল। এখানকার ওয়াকিং স্ট্রিটের যে কোনো জায়গা থেকেই তাকালে দূরে স্নোই মাউন্টেন্স পিকস দেখা যায়, কারণ পুরো ইন্সব্রুক শহরটাই আল্পস মাউন্টেন্স দিয়ে ঘেরা। এই দিনের শেষ বেলায় আমরা রওনা দিলাম অ্যাম্ব্রাস ক্যাসেলের দিকে। ইন্সব্রুক শহরের একটু উঁচু পাহাড়ের ওপর অবস্থিত এই সুন্দর দুর্গে পৌঁছতে আমরা বাসে করে গিয়েছিলাম। চারপাশে তখন বরফ পড়ছিল, আর সেই তুষার ঢাকা পরিবেশে পুরো জায়গাটাই যেন রূপকথার মতো লাগছিল। ক্যাসেলের বাগানটিও সত্যি অসাধারণ সুন্দর, চারপাশে পাহাড় আর ঘন সবুজ গাছপালায় ঘেরা। এই বাগানটি খুবই শান্ত ও প্রশান্তিময়। বাগান থেকে ইন্সব্রুক শহরের বেশিরভাগ অংশটাই দেখা যায়, আর সেই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। ক্যাসেলের পথে যেতে যেতেই আমাদের হঠাৎ করে চোখে পড়ল একটি ময়ূর এবং দুটি ময়ূরী। বিশেষ করে ময়ূরটির রঙিন পেখম আর তার সৌন্দর্য সত্যি অসাধারণ লাগছিল, প্রকৃতির এক অপূর্ব দৃশ্য যেন।
এরপর আমরা ঢুকে পড়লাম ক্যাসেলের ভেতরের মিউজিয়ামে, যা আজ পরিচিত অ্যাম্ব্রাস ক্যাসেল মিউজিয়াম নামে। এই ক্যাসেলটি 1600 শতকে আর্চ ডিউক ফার্দিনান্ড II তার স্ত্রী ফিলিপাইনের জন্য তৈরি করেছিলেন। ইতিহাস অনুযায়ী এটিকে ইউরোপের অন্যতম প্রাচীন মিউজিয়ামও বলা হয়, কারণ এখানে খুব পরিকল্পিতভাবে শিল্পকর্ম, অস্ত্রশস্ত্র এবং ঐতিহাসিক সংগ্রহ সংরক্ষণ করা হয়েছিল। মিউজিয়ামের ভেতরে ঢুকে আমরা দেখতে পেলাম অসাধারণ ইন্টেরিয়ার ও ঐতিহাসিক স্থাপত্য। বিশেষ করে স্প্যানিশ হল নামে একটি বিশাল হল রয়েছে, যেটি তার সুন্দর কাঠের ছাদ ও দেওয়ালে আঁকা রাজপরিবারের প্রতিকৃতির জন্য খুবই বিখ্যাত। এছাড়াও এখানে আর্মার, পুরনো অস্ত্রশস্ত্র এবং নানান ধরনের আর্ট সংগ্রহ করা রয়েছে, যা সেই সময়কার ইতিহাস ও সংস্কৃতিকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। সব মিলিয়ে দিনটির শেষ মুহূর্তগুলো অ্যাম্ব্রাস ক্যাসেলে কাটানো আমাদের জন্য ছিল একদম স্মরণীয়। তুষার ঢাকা প্রকৃতি, শান্ত বাগান আর ঐতিহাসিক স্থাপত্য মিলিয়ে জায়গাটি সত্যি এক অনন্য অভিজ্ঞতা। এই পুরো দিনটাই আমরা কাটিয়ে দিলাম এই চার্মিং টাউনের চারিদিকটা ঘুরে। সন্ধ্যের দিকে আমরা ফিরে এলাম হোটেলে, কারণ পরের দিনের আমাদের প্ল্যান ছিল টপ অফ ইন্সব্রুকে যাওয়ার, আর সেই অ্যাডভেঞ্চার উপভোগ করার জন্য একটু তো ভালো করে রেস্ট তো নিতেই হবে। তাহলে অস্ট্রিয়ার ডে 3 এর ভিডিও এখানেই শেষ করছি। অস্ট্রিয়া ট্রিপের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক দ্য ভিডিও অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। So bye bye, stay tuned for Top of Innsbruck video. Thank you.